মঙ্গলবার যাচ্ছি যাবেন টাকা গেলে সব রকম পার্টি এই কাঠি টাকা জোড়া বলুন কোনটা এই বেঙ্গলি বেঙ্গলি এই বেঙ্গলি বেঁচে এই গোল্ডেনগুলো ব্লু কালারগুলো দাম দাম বেশি এই ব্লু কালারগুলো দাম 3000 টাকা তো বলবে জোড়া 3000 টাকা সবই না ওগুলো 5 টাকা যে খাপটায় লাগবে যে কোনো বাচ্চা করতে এই আশা করো না যেটা যদি করে সেটা ভালো লক্ষণ জাভা 1800 টাকা পেয়ার মেল নেবে তোমার এখানে ইউটিউবে দেখছি দাম কম আর তুমি বেশি চাইছো ভালো কালার দেখি তাহলে আমার আবার ছেলে বাইরের পাখি বন্ধ করে নিয়ে যায় আর গ্যারেন্টি আমার চলে যাবে যাবে কি যাবে কি তুমি কি খাবে সেটা যেটা দেবে ধরে দেখিয়ে দিচ্ছি লিখিত 40,000 টাকা পেয়ার আমি যদিও বা মেল ফিমেল করছি আপনারা বুঝবেন আপনাদের বোঝানো নেই তো আমার সান বেবি 24,000 টাকা পেয়ার পারলেও দিয়ে আর আপনারা দাম নিয়েছে পাঁচ সান 40,000 টাকা পেয়ার
ব্লু মুং 30,000 টাকা পেয়ার। আপনি আবার কিনছেন, আপনি বারবার আমি আপনাকে বলেছি কিনতে হয়, বাধ্য হয়ে কিনতে হয়। এই পাখি বাড়ি যেতে যেতে অর্ধেক মরে গেছে, উড়ে গেছে, তারপরে খাঁচার ফাঁক দিয়ে বেরিয়ে উড়ে গেছে, তারপরে জাবা মরে গেছে, এরকম পরিস্থিতি আমার। দেখছে না, বাজারে এনেছে তো, দেখছে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে? একটা পেলে 14 টাকা হবে, একটা ভালো আছে 90 টাকা, দুটো আছে তো, একটা একটু টান আছে বটে।